আসসালামু আলাইকুম। চলে আসলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা শুরু করতেছি তাফসিরকে রোডের বা রাস্তার নিয়মকানুন শেখানো দিয়েই। আর বলি কেন তাফসিরকে এই বয়সে রাস্তার নিয়মকানুন শেখাচ্ছি, কারণ তাফসিরের আজকে স্কুলে প্রথম দিন ছিল। আজকে থেকে তার লেখাপড়া পুরা দমে শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আর আপনারা যারা যারা আমার ব্লগগুলো রেগুলার দেখেন তারা হয়তো জানেন আমার 2 মেয়ে এবং 1 ছেলে, আর এই ছেলেটাই সব থেকে ছোটো। আর আজকে থেকেই তার স্কুলের ফুল ডিউটি শুরু হয়ে গেল এবং তার সাথে আমাদেরও ফুল টাইম ডিউটি শুরু। ওয়েলকাম ব্যাক। আজকে আমরা আসছি এখন মার্জিয়ার ভ্যাকসিন দিতে যাচ্ছি। এখন আমরা আসছি ভ্যাকসিন সেন্টারে যাচ্ছি হেঁটে হেঁটে আপনাদের সাথে। মার্জিয়া, আই এক্সাইটেড? হ্যাঁ? Oh, what hand sanitizer they called? How come you're not scared, Martia? No, I still remember this one time I went to get my this injection, and then I was with the ickle pickle thing, but then I didn't want to get it. The lady just like. Are you cold, Martia? Yeah. How come? It's not that cold. It's probably she's a bit nervous. That's why she's feeling cold. No. I think so. You don't have to look at it. There's no blood, Martia. No, what if they put it in and then blood just comes out? No, there will be blood. You don't feel anything. Just a small, tiny needle, and that's it. Marja is a bit nervous. No. Marja never cold. কোনো সময় ঠান্ডা লাগে না, বাট আজকে বলতেছে কোল্ড। মার্জা নার্ভাস আর কিছু না। It's normal. Guys, quick update. মার্জিয়ার ভ্যাকসিন দেওয়া হয় নাই, কারণ আমরা যে সময় ইনিশিয়াল যে সময় বুক করছিলাম তখন রুল ছিল যে যদি কোভিড লাস্ট 4 উইক্সের উপরে 4 উইক্স থেকে আগে যদি কোভিড হয়ে থাকে তাহলে ভ্যাকসিন দিতে পারবে, বাট দে হ্যাভ চেঞ্জ দ্য রেগুলেশন নাও। সো নতুন নিয়ম অনুযায়ী তারা আমাদেরকে বলল যে কারো যদি কোভিড লাস্ট 12 উইক্সের মধ্যে হয়ে থাকে তাহলে তাদেরকে ভ্যাকসিন দেওয়া হবে না। যদিও আমরা যখন বুকিং করেছিলাম তখন বলেছিল যে লাস্ট 4 উইক্সের ভিতরে বা 4 উইক্সের উপরে হয়ে গেলে তাহলে ভ্যাকসিন দিতে পারবেন, কিন্তু আমাদেরকে একটা বিড়ম্বনায় ফেললো আর কি। এত দূর এসে এখন বলতেছে নতুন নিয়ম। এনিওয়ে, কি আর করা যায়, আমাদেরকে আবার আসতে হবে ইনশাল্লাহ। মার্জিয়ার অলরেডি 9 উইক্স হয়ে গেছে, আরও 3 উইক্স পরে আবার দেখা হবে ইনশাল্লাহ, আবার ফিরে আসবো। আর আপনারা সবাই দোয়া করবেন। এবার চলে আসলাম আমরা একটা রেস্টুরেন্টে। আপনারা কনফিউজ হবে না পিছনে টেবিলের উপর চেয়ারটা দেখে, আমরা কারো ঘরে না, আমরা আসি লন্ডনের খুবই পরিচিত একটা রেস্টুরেন্ট। আপনারা হয়তো অনেকে নামটা শুনেছেন, কলাপাতা রেস্টুরেন্ট। আর এই রেস্টুরেন্টে আমি অনেকবার এসেছি আগেও। আর আরেকটা জিনিস বলি, আমি কেন ভিডিওটা পুরোটাই ভয়েস ওভার করতেছি। ভয়েস ওভার করার মেইন কারণটা হলো তাদের খুবই লাউড মিউজিক বাজতেছিল, প্লাস আমাদেরকে যেখানে বসানো হচ্ছে কিচেন একেবারে পাশে, কিচেনের যে স্টাফ আছে তাদের অনেক লাউড আওয়াজ বা অনেক চিৎকার চেঁচামেচি আসতেছে, যা অনেক বিরক্তিকর ছিল। এই দেখেন আমার তাফসির সারাদিন স্কুল করে খুবই টায়ার্ড, আর সেই জন্যই ঘুমিয়ে পড়েছে এবং সবাই টায়ার্ড আজকে। প্রথমে আমি বুরহানি দিচ্ছি, বুরহানিটা মোটামুটি সচরাচর আমরা বুরহানিতে যে একটা জাজ থাকে, এই জাজটা এই বুরহানিটা খুবই কম পেয়েছি। এরপরও ঠিক আছে, মোটামুটি 10-এর মধ্যে যদি বলেন রেটিং দিতে তাহলে আমি দেব 5। এনিওয়ে, আমি ভিডিওটা পুরোটাই আপলোড করে আবার নতুন করে ভয়েস ওভার দিয়ে আপনাদের জন্য এই ভিডিওটা রেডি করেছি, কারণ তাদের লাউড মিউজিকের কারণে কপিরাইট আসছে। আর আপনারা হয়তো আমি আরও ভিডিওতে বলেছি যে কপিরাইট আসলে আমাদের অনেক প্রবলেম হয়ে যায়। সো কপিরাইটের কারণে পুরো ভিডিওটা ভয়েস ওভার করতেছি। আর আপনারা যারা যারা ভিডিও এতক্ষণ পর্যন্ত দেখেছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা হয়তো খেয়াল করেছেন আমার চ্যানেলটা 5000 পরিবারের সদস্য হওয়ার একেবারে দ্বার প্রান্তে। আমি চাই এই ভিডিওর মাধ্যমে 5000টা পূরণ হয়ে যাক। আপনারা যদি সাপোর্ট করেন হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি আমার ফেভারিট টমেটো ভর্তা, যেটা আমার খুব ভালো লাগে, ট্রাই করে দেখি প্রথমে। টমেটো ভর্তাটা মোটামুটি, আমি রেটিং যদি দিতে বলেন এগেইন 10-এর মধ্যে 5। আমার ঘরেই আমি এর থেকে আরও বেটার টমেটো ভর্তা বানাতে পারি। শুটকি ভর্তা,
শুটকি ভর্তাটা ভালোই ছিল, খারাপ না। আপনারা যারা শুটকি লাভার এই আইটেমটা ট্রাই করে দেখতে পারেন। সব কিছুই পরিমাণ মতো ছিল, জাল থেকে শুরু করে টেস্ট। আর রেটিং দিতে বললে আমি রেটিং দেব 10-এর মধ্যে 7। জুরা মাংস, ওখানে বাইসাব হাফ না এটা, হ্যাঁ হাফ হইলেই যাবে। হ্যাঁ ওকে, থ্যাংক ইউ। ওকে, এখন জিরা মাংস দেখি একটু। তাদের এই জায়গায় অনেক আগে, আজ থেকে 5-7 বছর আগে আমি খাইছিলাম জিরা মাংস। ওইটা কিন্তু রিয়েলি নাইস ছিল, এতটা খারাপ না, বাট ওইটার তুলনায় এটা, ওইটা যদি রেটিং দিতাম 9, এটা মনে হয় 7 দেব। ওকে মারো। তারা একটু কাচ্চি আমি দেখে নেই, তারা বলছে যেটা আগের যে আমি কাচ্চি খাইছি এটা না। তাদের ভাষ্য মতে তারা রান্নার স্টাইলটা একটু চেঞ্জ করে বা ডিফারেন্ট ওয়ে তারা রান্না করেছেন। আগে যেভাবে করতেন ওইভাবে করেন নাই। তারা এবার বাংলাদেশের মতো যে দম বিরিয়ানি করা হয় বা দমে রেখে যেভাবে এরকম বিরিয়ানি তৈরি করা হয়, ঠিক সেইভাবে তারা তৈরি করেছেন। আর কাচ্চিটা দেখতে মোটামুটি খারাপ না, আর মাংসের পরিমাণও ভালোই ছিল। কাচ্চির সাথে তাদের একটা সস আছে, সসটা আমি নিব না, আমি একটু কাচ্চি একটু হালকা, আমি হাত ইউজ করি না, একটু আলু আছে। Any more drink, Marwa? খাচ্ছি, খারাপ না, ভালো আছে। খাচ্ছি, রেটিং দিতে বলেন 8। এনিওয়ে, আমি খাবারগুলো যে রিভিউ দিয়েছি এটা শুধুই আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স। আমি কোনো ফুড এক্সপার্ট বা এমন কিছু না। যে জিনিস আমার কাছে খারাপ লেগেছে ওই জিনিস হয়তো আপনাদের কাছে ভালো লাগতে পারে, আর যে জিনিস আমার কাছে ভালো লেগেছে ওই জিনিসটা আপনাদের কাছে খারাপ লাগতে পারে। এনিওয়ে, আপনারা আসতে পারেন রেস্টুরেন্টটা, যেহেতু বাঙালি মালিকানাধীন, আমাদের বাঙালিদের সাপোর্ট করা উচিত। আর আমি রেস্টুরেন্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে একটা জিনিসই বলবো, প্লিজ আপনারা কার্ড পেমেন্টটা নেওয়া শুরু করেন। কারণ এই যুগে এসেও যদি আপনারা ক্যাশ অনলি ডিল করেন, এটা আসলে অনেক খারাপ লাগে। বাইরে গিয়ে ক্যাশ মেশিন খুঁজে ওই জায়গা থেকে ক্যাশ উইথড্র করে এনে পেমেন্ট করা অনেক একটা হ্যাসলের ব্যাপার। এনিওয়ে, আমরা ভিডিওর একেবারে শেষ প্রান্তে চলে আসছি। আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।